আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যান্ডিং মেশিনের মাধ্যমে কিভাবে রডের ড্রফটিং দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আম যে রড ব্যান্ডিং মেশিন মধ্যে দিয়ে মাপটা নেওয়া হচ্ছে। কত মিলি রড, ওই মিলি রড অনুযায়ী মাপ যা আছে ওই অনুযায়ী ওনারা ড্রফটিংটা দিচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সহজে ড্রফটিংটা দিয়ে দিচ্ছে। আমাদের দেলোয়ার ভাই খুবই এ ব্যাপারে অভিজ্ঞ অনেক হুম, উনি অনেক বছর যাবত এই কাজটি করে আসতেছেন। আর ম্যানুয়ালি দিতে গেলে অনেক কষ্ট